Assalamualaikum, dear learners. Welcome to Sishti College of Tangail online live class. I am Rashidul Islam Rashid, assistant professor, Sishti College of Tangail. I am going to present an online class, especially on the topic of right form of verb. You know that verb is the heart of a sentence, and right form of verb is very very important part for writing correct sentences. During my class, if you have any question, you ask me. I shall try my level best to give the answer of your question. Priyo shikharthi, online class e tomaderke shagoto. Aaj ami prothom live e eshechi tomader right form of verb niye. Ami ajke right form of verb er kichu roles, right form of verb er kichu rup samuha ebong right form of verb er prakar bhed niye alochona korbo. Asha kori tumra monodosh sahakare amar ei class ti उपभोग कर तो शुरूते ही राइट फॉर्म ऑफ वर्ब पे जावर आगे तुम्हारे जानते होंगे जो वर्ब जिनिसटे कि वर्ब सम्पर्क तुम्हारे स्वच्छ धारणा थाकते होंगे वर्ब होच्छे जे वर्ड द्वारा कोनो किछु करा बोझाय अर्थात कोनो काज करा खावा जावा हवा घुमानो बेरानो एवरीथिंग करा कराई हलो वर्ब इंग्रेजी भाषा एक सेंटेंसे व्यवहित प्रत्येक वार्ड ही कोनो कोनो काज करे थाके एवं एई प्रतिटि वार्डेर मध्य वर्ब होच्छे सबचाइते गुरुत्वपूर्ण अर्थात एई वर्बके आमरा कि बोले थाकि माने सेंटेंसेर प्राण बोले थाकि सेंटेंसेर हार्ट बोले थाकि जदि एकटि मानुषेर देहे प्राण ना थाके ताहले किन्तु तार अस्तित्व कल्पना करा जाय ना तेमनि जदि एकटि सेंटेंसेर भार्ब ना थाके ताहले सेई सेंटेंसेर अस्तित्व कल्पना करा जाबे ना गठनेर दिक दिए नाउनेर परेई हलो भार्बेर अवस्थान एई भार्ब नाउन प्रोनाउन एवं अबजेक्ट के गतिशील करे एवं एई भार्ब टेंस वयेस नारेशन एवं सेंटेंस नारेशन एवं सेंटेंसेर परिवर्तने सहायता करे थाके आर आमरा सेंटेंसे भार्बटाके दुई भावे व्यवहार करी एकटी हलो प्रिन्सिपाल भार्ब और एक हलो अक्सिलारी भार्ब प्रिन्सिपाल भार्ब की प्रिन्सिपाल भार्ब हलो जे भार्ब निजे निजे स्वाधीन भावे अर्थ प्रकाश करते पारे अन्य कोनो भार्बेर सहयोगितार प्रयोजन है ना सेटी हलो प्रिन्सिपाल भार्ब और अक्सिलारी भार्ब हलो जे भार्बटा जे भार्बेर कोनो निर्दिष्ट कोनो अर्थ नेई एरा प्रिन्सिपाल भार्बके अर्थ प्रकाशे सहायता करे सेगुलो हलो प्रिन्सिपाल सरि अक्सिलारी भार्ब जेमन आमि जदि एकटा सेंटेंस बोली जे आई रीड ए नोबेल आमि एक नोबेल पढ़ी देखो एखाने रीडटा हलो एखाने मूल भार्ब हिसाब से काज करतेछे ए रीड छाड़ा किन्तु कोनो सेंटेंस होबे ना एखन आमि जदि एइभाबे बोली जे आई एम रीडिंग ए बुक आमि एकटी बोई पढ़ीतेछि एई क्षेत्रे देखो एमटा ए रीड रीड भार्बटाके सहजगिता करतेछे एई क्षेत्रे एमटा हलो अक्सिलारी भार्ब तो आशा करी तोमरा बुझते पेरेछो तो शुरूतेई आमि तोमादेर एई भार्बेर जे प्रकारभेद अर्थात भार्बेर जे किछु ग्रुप आछे बा किछु प्रकारभेद आछे आमि एगुलो निये तोमादेर एकटु आलोचना करब राइट फॉर्म ऑफ वर्ब आमरा जानी जे वर्ब प्रधानत दुई प्रकार वर्ब प्रधानत दुई प्रकार एकटी हलो फाइनाइट वर्ब एकटी हलो फाइनाइट वर्ब और एकटी हलो नन फाइनाइट वर्ब फाइनाइट वर्ब एवं आरेकटी हलो नन फाइनाइट वर्ब ठीक है अर्थात वर्ब हलो प्रधानत दुई प्रकार फाइनाइट वर्ब एवं नन फाइनाइट वर्ब आबार एई फाइनाइट वर्ब के दुई भागे भाग करा हुए से एकटी हलो प्रिन्सिपाल वर्ब आरेकटी हलो प्रिन्सिपाल वर्ब आरेकटी हलो अक्सिलारी वर्ब एवं नन फाइनाइट वर्ब के तीन भागे भाग करते पारी आमरा एकटी हलो पार्टिसिपल एकटी पार्टिसिपल्स एकटी हलो जिरांड और एकटी हलो इनफिनिटिव इनफिनिटिव ठीक है पार्टिसिपल माने होबे जेमन प्रेजेंट पार्टिसिपल प्रेजेंट पार्टिसिपल आमी संक्षेपे लिखलाम तारपरे पास्ट पार्टिसिपल पार्टिसिपल एवं तीन नम्बर हलो परफेक्ट पार्टिसिपल
ঠিক আছে। এরপরে আমরা এই প্রিন্সিপাল ভার্বকে আবার দুই ভাগে ভাগ করতে পারি। প্রিন্সিপাল ভার্ব হলো, একটি হলো ট্রানজিটিভ ভার্ব, একটি ট্রানজিটিভ ভার্ব, আরেকটি হলো ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। আবার অক্সিলারি ভার্বকেও আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হলো প্রাইমারি অক্সিলারি, প্রাইমারি অক্সিলারি, প্রাইমারি অক্সিলারি, আরেকটি হলো মডাল অক্সিলারি, ঠিক আছে। দেখো এরপরেও আরো কিছু প্রকার ভেদ আছে, যেমন ট্রানজিটিভ ভার্বকে আবার পাঁচ ভাগে, ট্রানজিটিভ ভার্বকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। তো এখানে যদিও আমি জায়গা নেই বোর্ডে, তো আমি তোমাদের একটু মুছে দেখাচ্ছি। এটা কোথায়? হ্যাঁ, এখন ট্রানজিটিভ ভার্বকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে এবং ইনট্রানজিটিভ ভার্বকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। যদি এখানে জায়গা নেই আমি তোমাদের বলে দিচ্ছি যে, অর্থাৎ ট্রানজিটিভ ভার্ব, ভার্বটা চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন ফ্যাক্টিটিভ ভার্ব, তারপরে কোয়াসি প্যাসিভ ভার্ব, রিফ্লেক্সিভ ভার্ব এবং রিসিপ্রোকাল ভার্ব, ঠিক আছে। আবার ইনট্রানজিটিভ ভার্বকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, কপিউলেটিভ ভার্ব, আরেকটি হলো কজিটিভ ভার্ব এবং কগনেট ভার্ব, ঠিক আছে। অর্থাৎ এই হলো ভার্বের প্রকারভেদ, তোমাদেরকে আমি একটু দেখালাম, ঠিক আছে। তার মানে দেখা যাচ্ছে এখানে আমার ভার্ব হলো প্রধানত দুই প্রকার, একটা হলো ফাইনিট ভার্ব, একটা হলো নন ফাইনিট ভার্ব। আর আবার ফাইনিট ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলারি ভার্ব। প্রিন্সিপাল ভার্বকে আবার, ভার্বকে দেখো আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। এবং অক্সিলারি ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রাইমারি অক্সিলারি এবং মডাল অক্সিলারি। আবার এই ক্ষেত্রে দেখো নন ফাইনিট ভার্বকে তিন ভাগে আমরা ব্যবহার করতে পারি, তিনভাবে ব্যবহার করতে পারি। একটা হলো পার্টিসিপলস হিসাবে, একটা জিরান্ড হিসাবে, আর একটা হলো ইনফিনিটিভ হিসাবে। আবার এই পার্টিসিপলকে আবার তিন ভাগে আমরা, তিনভাবে আমরা ব্যবহার করি। একটি হলো প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল। ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা ভার্বের প্রকারভেদ সম্পর্কে তোমরা বুঝতে পেরেছ। আমি এই ভার্বের প্রকারভেদ নিয়ে ডিটেলস আলোচনা এই লাইভ ক্লাসে করা সম্ভব না, কারণ একটা সীমিত একটা সময় আছে, কারণ অনেক সময় লেগে যাবে। আশা করি যদি কলেজ খোলে, খোলার পরে আমি তোমাদের নিয়ে এই ক্লাসে ডিটেলস আলোচনা করব। এখন চলো আমরা কিছু ভার্বের রূপের সাথে পরিচিত হই। আমরা আজ ছয়টি ভার্বের রূপের সাথে পরিচিত হব। প্রথমেই প্রথম হলো বেস ফর্ম অফ ভার্ব, বেস ফর্ম অফ ভার্ব। অর্থাৎ বেস ফর্ম অফ ভার্ব হলো যে ভার্বের যে প্রথম রূপটা আমরা ইউজ করি, ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে। বেস ফর্ম অফ ভার্বকে আমরা যদি ভার্ব ওয়ান দ্বারা চিহ্নিত করতে পারি, ঠিক আছে। যেমন আমরা যদি একটা এক্সাম্পল লিখি এখানে, যেমন ফ্লাই এবং টেক, ঠিক আছে। এই দুটি হলো ভার্বের বেস ফর্ম, প্রেজেন্ট রূপ ভার্বের। দুই নম্বরে আমরা লিখব হলো পাস্ট ফর্ম অফ ভার্ব, ঠিক আছে। অর্থাৎ পাস্ট ফর্ম অফ ভার্বকে আমরা ভি টু দ্বারা চিহ্নিত করতে পারি। এবং এখানে দেখো ফ্লাইয়ের পাস্ট ফর্ম হলো ফ্লিউ, আর টেকের পাস্ট ফর্ম হলো টুক, ঠিক আছে। এরপরে তিন নম্বরে আমরা লিখতে পারি পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল ফর্ম। অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মকে আমরা ভি থ্রি দ্বারা চিহ্নিত করতে পারি। এবং পাস্ট পার্টিসিপল যেমন ফ্লাই, ফ্লেউ, ফ্লোন এবং টেক, টুক, টেকেন, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা আসলেও প্রধানত ভার্বটা তিনভাবে পরিবর্তন করে থাকি। একটি হলো ভার্ব ওয়ান, ভার্ব টু, ভার্ব থ্রি, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম অ্যান্ড পাস্ট পার্টিসিপল ফর্ম। দেখো এই ক্ষেত্রে ফ্লাই, ফ্লেউ, ফ্লোন, টেক, টুক, টেকেন, ঠিক আছে। এরপরে আমরা চার নম্বরে জিরান ফর্ম, জিরান ফর্ম অথবা প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, জিরান ফর্ম অথবা প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম অথবা জিরান ফর্মকে আমরা ভি ফোর দ্বারা চিহ্নিত করতে পারি। এবং
ভার্বের সাথে ভার্ব ওয়ানের সাথে আইএনজি যোগ হয়ে এই জিরান ফর্ম এবং প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম গঠিত হয়ে থাকে, ঠিক আছে? যেমন ফ্লাইং এবং টেকিং। এখন দেখো জিরান, জিরান এবং প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ রূপটা দেখতে একই কিন্তু কাজ ভিন্ন। অর্থাৎ জিরান কাজ করবে হলো নাউন এবং ভার্বের, এবং পার্টিসিপল কাজ করে হলো ভার্ব এবং অ্যাডজেক্টিভের। পার্টিসিপল কাজ করে হলো ভার্ব এবং অ্যাডজেক্টিভের। সাউন্ডটা কম, এটা কমে দিয়ে, সাউন্ডটা কমে দিয়ে, এই দিয়ে। হ্যাঁ, ওকে। এরপর আসো হলো ফাইভ, ঠিক আছে? এরপর আসো হলো ফাইভ, পাঁচ নম্বরে আমরা ইনফিনিটিভ ফর্ম। ইনফিনিটিভ ফর্ম অর্থাৎ এই ইনফিনিটিভ ফর্মকে আমরা ভি ফাইভ দ্বারা চিহ্নিত করতে পারি। ইনফিনিটিভ ফর্মটা হয় কোনো ভার্বের আগে টু যুক্ত হয়ে, অর্থাৎ টু প্লাস ভার্ব ওয়ান যুক্ত হয়ে ইনফিনিটিভ গঠিত হয়। যেমন টু ফ্লাই এবং টু টেক, ঠিক আছে? লাস্ট ওয়ান সিক্স, অর্থাৎ ছয় নম্বরে আমরা এস বা ইএস বা আইএস ফর্ম, আইএস ফর্ম, এটাকে আমরা বি সিক্স দ্বারা চিহ্নিত করতে পারি। এবং এটা গঠিত হয় কোনো ভার্বের সাথে, ভার্ব ওয়ানের সাথে এস ইএস বা আইএইচ যুক্ত হয়ে। যেমন ফ্লাইস, টেক্স, অর্থাৎ এই ফর্মটা ব্যবহার হয় যদি সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, ঠিক আছে? সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়। দেখো এই ক্ষেত্রে ফ্লাইস হয়েছে, তোমাদের মনে রাখতে হবে এটা হলো নাম্বারের বিষয়। সেটা হলো যে যদি কনসোনেন্টের পরে যদি ওয়াই থাকে, অর্থাৎ কনসোনেন্টের পরে যদি ওয়াই থাকে তাহলে সেটা প্লুরাল করতে গেলে তোমাকে আইএস যোগ করতে হবে ওয়াইয়ের পরিবর্তে, ঠিক আছে? তো ডিয়ার লার্নার্স, আমি ভার্বের ছয়টি রূপ তোমাদের দেখালাম। আশা করি তোমরা ছয়টি রূপ সম্পর্কে পরিচিত হয়েছ। এবং ভার্বের আরও কিছু রূপ আমরা পরিবর্তনের ক্ষেত্রে করে থাকি, সেটা হলো রেগুলার ভার্ব, রেগুলার ভার্ব এবং ইরেগুলার ভার্ব, রেগুলার ভার্ব এবং ইরেগুলার, ইরেগুলার ভার্ব। আরেকটা ভার্ব ব্যবহার করি সেম ফর্ম অফ ভার্ব, অর্থাৎ রেগুলার ভার্ব যার আরেক নাম হলো উইক ভার্ব এবং ইরেগুলার ভার্ব হলো যার আরেক নাম হলো স্ট্রং ভার্ব। অর্থাৎ তোমরা যদি রাইট ফর্ম অফ ভার্ব করতে চাও তাহলে অবশ্যই তোমাদের রেগুলার ভার্ব এবং ইরেগুলার ভার্বগুলো মুখস্থ করতে হবে। তোমরা নিচের ক্লাসগুলোতে অর্থাৎ সিক্স সেভেন এইট নাইন টেন এই বইগুলোতে তোমরা দেখবা যে ইরেগুলার ভার্ব বড় জোর একশো থেকে একশো বিশ তিরিশটা আছে, এগুলো তোমরা মুখস্থ করে ফেলবা। এবং রেগুলার ভার্বটা হলো কোনো ভার্বের সাথে শেষে ডি ইডি এবং টি যোগ করে এই রেগুলার ভার্ব গঠন করা হয়ে থাকে। এবং আর আছে কিছু সেম ফর্ম অফ ভার্ব, অর্থাৎ যে ভার্বের রূপ পরিবর্তন হয় না তিনটা রূপের ক্ষেত্রে একই রকম থাকে, অর্থাৎ প্রেজেন্ট পাস্ট এবং পাস্ট পার্টি, প্রেজেন্ট পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ক্ষেত্রে এই ভার্বের রূপগুলো একই রকম থাকবে। যেমন সেম ফর্ম অফ ভার্ব, যেমন আমি লিখলাম পোর্ট পোর্ট পোর্ট, অর্থাৎ প্রেজেন্ট পাস্ট এন্ড পাস্ট পার্টিসিপল ক্ষেত্রে তোমার দেখো ভার্বের রূপ একই রয়ে গেছে, এগুলোকে বলা হয় সেম ফর্ম অফ ভার্ব, অথবা কাট কাট কাট, ঠিক আছে? এরপরে রেগুলার ভার্ব, রেগুলার ভার্ব হলো তোমার এই রেগুলার ভার্ব ভার্বের রূপ তিনটা ক্ষেত্রে প্রায় একই রকম থাকে। যেমন স্টার্ট স্টার্ট স্টার্টেড এবং স্টার্টেড, ঠিক আছে? দেখো তিনটা রূপ প্রায় একই রকম। বাট ইরেগুলার ভার্বটা ভার্বের রূপটা অর্থাৎ তিনটি স্থানে তোমার রূপটা ভিন্ন হয়ে যাবে, অর্থাৎ রূপগুলো চেঞ্জ হয়ে যায়। যেমন একটি আমি লিখে দেখাচ্ছি, যেমন একটু আগে আমি ওখানে লিখছি টেক টোপ অ্যান্ড টেকেন, দেখো তিনটা তিন রকম হয়ে গেছে, ঠিক আছে? তাহলে মনে রাখবে যে ইরেগুলার ভার্বের রূপের পরিবর্তন হয় এবং রেগুলার ভার্বের রূপের তিনটি রূপ প্রায় সেমই থাকে, একইরকম থাকে, আর সেম ফর্ম ভার্ব অর্থাৎ তিনটা রূপই একই থাকে। তো ডিয়ার লার্নার্স, আমি আশা করছি যে তোমরা এই ভার্বের রূপগুলো তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমি আরও কিছু ভার্ব তোমাদের দেখাবো, অর্থাৎ এই ভার্বগুলো সম্পর্কে ধারণা না থাকলে তোমরা রাইট ফর্ম ভার্ব পড়তে পারবে না। ওকে ওকে, এরপর আমি তোমাদের দেখাবো যে প্রাইমারি অক্সিলারি এবং মডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারি সম্পর্কে তোমাদের অবশ্যই ধারণা রাখতে হবে এবং মডাল অক্সিলারি সম্পর্কে তোমাদের অবশ্যই ধারণা রাখতে হবে, ঠিক আছে? তো প্রাইমারি প্রাইমারি অক্সিলারি আমি প্রাইমারি অক্সিলারি হ্যাঁ
হ্যাঁ দেখো, এখানে প্রেজেন্ট পার্টিসিপল হ্যাঁ ভার্বের সাথে, অর্থাৎ দেখো আমি একটু আলোচনা করেছিলাম, জিরান জিরানটা নাউন এবং ভার্বের কাজ করে, এবং প্রেজেন্ট পার্টিসিপলটা অ্যাডজেক্টিভ এবং ভার্বের কাজ করে, ঠিক আছে? আমার মনে হয় যে আমি আলোচনার মধ্যে এটা বলেছি, তোমরা হয়তো মনোযোগ দিয়ে শুনেছো কি না বুঝতে পারছি না। যেমন জিরানটা হলো, আমি আর একটু তোমাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু একটা প্রশ্ন এখানে আসছে, যেমন রিডিং নোভেল অথবা ওয়াকিং ইজ এ গুড এক্সারসাইজ, অর্থাৎ ওয়াকিং ইজ এ গুড এক্সারসাইজ, এখানে ওয়াকিংটা হলো তোমার নাউন, ঠিক আছে? আর আর যদি আমি বলি যে আই স হিম গুইং দেয়ার, আমি তাকে সেখানে যেতে দেখলাম, তাহলে গুইংটা এখানে তোমার অ্যাডজেক্টিভ ভার্বের কাজ করতেছে, আর এখানে রিডিং ইজ এ গুড হ্যাবিট, ঠিক আছে? রিডিং ইজ এ গুড হ্যাবিট বা ওয়াকিং ইজ এ গুড এক্সারসাইজ, অর্থাৎ এখানে ওয়াকিং, রিডিং বা রিডিং নোভেল, এগুলো নাউন হিসাবে ব্যবহার হচ্ছে। এই ওয়ার্ডটা পুরোটাই হলো একটা নাউনের কাজ করতেছে, অর্থাৎ নাউন এবং ভার্বের কাজ করলে সেটা হয় জিরান, এবং অ্যাডজেক্টিভ এবং ভার্বের কাজ করলে সেটা হয়ে যায় হলো পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল। তো ওকে ডিয়ার লার্নার্স, এখন আমি তোমাদের দেখাবো যে প্রাইমারি অক্সিলারি অক্সিলারি ভার্ব, প্রাইমারি ভার্ব অক্সিলারি এবং মডেল অক্সিলারি অক্সিলারি, ঠিক আছে? হ্যাঁ, আরিফল তুমি জানতে চেয়েছো, একটা কোশ্চেন আছে আমার কাছে, টু প্লাস ভার্ব ওয়ানের ব্যবহার। হ্যাঁ, আমি অবশ্যই তোমাদের দেখাবো এই নিয়মটি, আমার আজকের ক্লাসে আছে। তোমরা আগে ভার্ব সম্পর্কে একটু মানে তোমরা একটু ধারণা নাও, তারপর আমি আলোচনা করতেছি। তুমি বলছো যে টু প্লাস ভার্বের ভার্ব ওয়ানের ব্যবহার, অর্থাৎ টু যখন টু এর পরে ভার্ব যোগ হবে। আমি তোমাদের এখানে এক্সাম্পল দেখিয়েছিলাম যে টু ফ্লাই অ্যান্ড টু টেক, অর্থাৎ টু এর পরে অবশ্যই ভার্ব ওয়ান ইউজ করলে সেটা ইনফিনিটিভ ভার্ব হয়ে যায়। আশা করি তুমি বুঝতে পেরেছ, আমি এর ব্যবহারটা আমি দেখাবো তোমাদের। ওকে, এরপরে আসো প্রাইমারি অক্সিলারি এবং মডেল অক্সিলারি। যেমন টু বি ভার্ব, আমাদের টু বি ভার্ব বলে চিনতে হবে, টু বি ভার্বগুলো কি, ঠিক আছে, কোনগুলো। যেমন টু বি ভার্ব হলো এম ইজ আর ওয়াজ ওয়্যার, এগুলো হলো টু বি ভার্ব, এম ইজ আর ওয়াজ ওয়্যার, ঠিক আছে, এম ইজ আর ওয়াজ ওয়্যার। তারপরে হ্যাজ বিন শ্যাল বি উইল বি have been, has been, etc. ঠিক আছে, অর্থাৎ তুমি ভার্ব হলো এম ইজ আর ওয়াজ ওয়্যার, শ্যাল বি উইল বি হ্যাভ বিন হ্যাজ বিন, ঠিক আছে, শুড বি উড বি এটসেট্রা, অনেকগুলো আছে, এগুলো হলো টু বি ভার্ব, আমি অল্প করেই লিখলাম, ঠিক আছে। এরপরে আমাদের শিখতে হবে টু ডু ভার্ব হিসাবে আমরা ব্যবহার করি কোনগুলো, যেমন ডু ভার্ব, ডাজ এবং ডিড, অর্থাৎ এই তিনটি আমরা টু ডু ভার্ব হিসাবে ব্যবহার করে থাকি। এরপরে আসো হলো টু হ্যাভ ভার্ব, অর্থাৎ এই ভার্ব সম্পর্কে পরিচিতি না হলে তোমরা রাইট ফর্ম ভার্ব কারেক্ট করতে পারবে না। টু হ্যাভ ভার্ব হলো হ্যাভ, হ্যাজ, হ্যাড, শ্যাল, অবলিক, উইল, হ্যাভ, ঠিক আছে, এগুলো হলো টু হ্যাভ ভার্ব। এখন আসো হলো মডাল ভার্ব অ্যান্ড সেমি মডাল ভার্ব। মডাল ভার্ব বলতে আমরা পিওর মডাল ভার্ব বুঝি, এবং সেমি মডাল ভার্ব হলো যে ভার্বগুলো মডেলের মতোই অর্থ প্রকাশ করে, সেগুলোকে আমরা সেমি মডাল বলে থাকি। যেমন মডাল ভার্বগুলোর মধ্যে কী কী আছে, মডাল ভার্বগুলো আছে শ্যাল, উইল, ক্যান, কুড, মে, মাইট, ঠিক আছে, ডিয়ার, নিট, মাস্ট, তারপরে সেই মডেল ভার্বগুলোর মধ্যে আমরা বলি হ্যাভ টু, হ্যাজ টু, এম টু, ইজ টু, আর টু, ওয়ার টু, ঠিক আছে, এগুলো হলো সেমি মডাল ভার্ব। আমি এখানে লিখলাম না যেহেতু জায়গা খুব কম আমার বোর্ডে, তাহলে তোমরা মনে রাখবা যে মডাল ভার্ব হলো ক্যান, কুড, শ্যাল, শুড, উড, মে, মাইট, ঠিক আছে, তারপরে নিড, মাস্ট, এগুলো হলো মডাল ভার্ব, পিওর মডাল বলি আমরা, আরও আছে। আর সেমি মডাল হলো যে এম টু, ইজ টু, আর টু, ওয়ার টু, তারপরে হ্যাজ টু, ঠিক আছে, হ্যাভ টু, এগুলো হলো আমরা সেমি মডাল হিসাবে ব্যবহার করে থাকি। তোমরা মনে রাখবে যদি শ্যাল, উইল, ক্যান, কুড, এগুলোর পরে যদি তুমি বি ইউজ করো তাহলে সেটা কিন্তু টু বি ভার্ব হয়ে যাবে। তোমাদের খেয়াল রাখতে হবে যে পিওর মডালের পরে কখনোই বি, বিন এগুলো বুঝবে না, ঠিক আছে। তো এই ছিল আমার ভার্বের ক্ষেত্রে কিছু রূপ আলোচনা করলাম, তোমাদের ভার্বগুলো দেখালাম। এখন আমি তোমাদের এই ভার্বের, অর্থাৎ ভার্বগুলো দেখালাম, এর ব্যবহার নিয়ে আলোচনা করব বা নিয়ম নিয়ে আলোচনা করব, ঠিক আছে। শুরুতেই আমি এই মডাল ভার্বের ক্ষেত্রে আমি তোমাদের নিয়ম দেখাচ্ছি।
মডাল ভার্বের ক্ষেত্রে অর্থাৎ এই মডাল ভার্বের ক্ষেত্রে যেমন আমি রোল ওয়ান ওয়ানের ক্ষেত্রে আমি তোমাদের দেখাচ্ছি হলো মডাল ভার্ব। মডাল ভার্ব আমরা তিনটা নিয়মের ক্ষেত্রে ইউজ করি, একটা হলো মডাল প্লাস ভার্ব ওয়ান, আরেকটি হলো মডাল প্লাস বি প্লাস ভার্ব থ্রি, আরেকটি হলো মডাল, ঠিক আছে দেখো তিনটা নিয়ম আমি বক্সের মধ্যে দিয়ে দিলাম, আরেকটি হলো মডাল প্লাস হ্যাড প্লাস ভার্ব থ্রি। অর্থাৎ আমরা এই তিনভাবে মডাল ভার্ব আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। ওকে, অনেকেই বলেছ স্যার একটু আসতে বলুন তাহলে বোঝাতে সুবিধা হবে, তো ওকে ঠিক আছে আমি একটু আসতেই বলছি। আসলে আমার ক্লাসের সময়টা হয়তো 30-40 মিনিট এরকম হবে, তো আমি একটু আসতে বলারই চেষ্টা করব, ঠিক আছে। ওকে, মডাল প্লাস ভার্ব ওয়ান, দেখো আমরা মডালের পরে সবসময় ভার্ব ওয়ান ইউজ করব। তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করবে আমি যে ভার্বগুলো সম্পর্কে তোমাদের ধারণা দিলাম এখন তোমরা প্রয়োগ করবে, ঠিক আছে। যেমন মডালের পরেই অবশ্যই ভার্ব ওয়ান ইউজ করতে হবে, তারপরে মডালের পরে তোমাকে অর্থাৎ মডালের পরে বি প্লাস ভার্ব থ্রি, অর্থাৎ মডাল ভার্বের পরে যদি বি থাকে তাহলে অবশ্যই তোমার সেখানে ভার্ব থ্রি অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম হলো পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করতে হবে, ঠিক আছে। আবার এরপর দেখো মডালের পরে যদি হ্যাব থাকে তাহলে সেই হ্যাবের পরে যে মূল ভার্বটা আসবে সেটা অবশ্যই তোমাকে পাস্ট পার্টিসিপল করতে হবে। আমরা চলো এক্সাম্পলে দেখি, যেমন আই ক্যান ফ্লেট ফ্লোট, দেখো আমি একটি এক্সাম্পল তোমাদের বলে দেব এবং পরের এক্সাম্পলটা তোমাদের জন্য আমার প্রশ্ন থাকবে, ঠিক আছে। দেখো এখানে আই ক্যান প্লেট ফ্লোট, এই ক্ষেত্রে ফলো করো, এই ক্যানটা হলো মডাল ভার, মডাল ভার, এবং তারপরে যে ভার্বটা হবে মডাল হলে তারপরে ভার্বটা ভার্ব ওয়ান ইউজ করতে হবে, কিন্তু এখানে দেখো ভার্বের ফার্স্ট ফর্ম ইউজ করা হয়েছে, তার মানে এটাকে আমার ভার্ব ওয়ান করতে হবে। তাহলে ভার্ব ওয়ান যদি আমি করি তাহলে ভার্ব ওয়ান প্লেটের ভার্ব ওয়ান হলো ভা প্লে, ঠিক আছে, কারণ এটা ছিল হলো ভার্ব টুতে ছিল পাস্ট ফর্মে ছিল, তাহলে প্লে, তাহলে কি দাঁড়ালো আই ক্যান প্লে ফ্লোট, আমি বাঁশি বাজাতে পারি। ওকে, এরপরে এখন তোমাদের জন্য প্রশ্ন রইলো, তোমরা উত্তরটি আমাকে পাঠাবে, আই উইল ফলোয়িং দ্য ইনস্ট্রাকশনস, আই উইল ফলোয়িং দ্য ইনস্ট্রাকশনস অফ আওয়ার টিচার। ডিয়ার লার্নার্স, অফ আওয়ার টিচার্স, ডিয়ার লার্নার্স, তোমরা এই উত্তরটি এখন পাঠিয়ে দাও আমি দেখব, তোমরা অ্যান্সার করো কি হতে পারে, কারণ এখানে মডাল ভার্ব, উইলটা হলো মডাল ভার্ব, তোমরা অবশ্যই এরপরের ভার্বটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। আমি তোমাদের কাছ থেকে অ্যান্সার চাচ্ছি, অনেকেই অ্যান্সার করতেছো না। হ্যাঁ ওকে, নূর আলম থ্যাংকস, তোমাকে ম্যানি ম্যানি থ্যাংকস, তোমার উত্তরটি রাইট হয়েছে। হ্যাঁ, তারপর হ্যাঁ অনেকেই, শিহাব আহমেদ, সেবলি আল সাদিক সিফাত, ধন্যবাদ তোমাদেরকে, তোমরা উত্তরটা সঠিকভাবে দিয়েছ তার জন্য। তো ওকে, অনেকেই হয়তো উত্তরটি পারবে, তারপরেও আমি তোমাদের সলভ করে দিচ্ছি। উইলটা হলো মডাল ভার্ব, অবশ্যই এই মডাল ভার্বের পরে ভার্ব ওয়ান ইউজ করতে হবে, তাহলে ফলোয়িংটা এখানে দেখো, ফলোয়িংটা আমি বলেছিলাম যে ভার্বের সাথে আইন যোগ করলে সেটা জিরান্ড হয়ে যায়, প্রেজেন্ট পার্টিসিপল হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে দেখো আমার যে ভার্বের প্রথম রূপটা সেখানে ইউজ করা হয়নি, ঠিক আছে। ভার্বের আমি জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপলকে আমি ভার্ব ফোর হিসেবে চিহ্নিত করেছিলাম, তাহলে আমি যদি বলি এটা ভার্বের ফোর রূপের মধ্যে আছে তাহলে আমাকে ভার্ব ওয়ান রূপে আনতে হবে। ভার্ব ওয়ান রূপে আনলে আমি আইএনজিটা যদি বাদ দিয়ে দেই তাহলে আমার ভার্ব ওয়ান চলে আসবে, তাহলে কি হলো ফলো, ঠিক আছে। তাহলে আই উইল ফলো দ্য ইনস্ট্রাকশনস অফ আওয়ার টিচার্স, আমরা আমি কি করব, আমি আমাদের টিচারদের ইনস্ট্রাকশনগুলো ফলো করব। তো এরপরে আসো সেকেন্ড নিয়ম, সেকেন্ড নিয়মে যেমন দ্য প্রবলেম শুড বি সলভ, ঠিক আছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল। দেখো তাহলে সমস্যাটা যত দ্রুত সম্ভব সমাধান করা উচিত, এই ক্ষেত্রে খেয়াল করো বা করতে হবে। দেখো দ্য প্রবলেম শুড বি সলভ,
দেখো ডিয়ার লার্নার্স খেয়াল করো মডাল তারপরে বিভার অর্থাৎ আমরা একটু আগে মডাল ভার্বগুলো চিনেছি কারণ আমি তোমাদের মডাল ভার্ব এবং অবিচলিত ভার্বগুলো নিয়ে আলোচনা করেছি এই ক্ষেত্রে খেয়াল করো শুরুটা হলো মডাল ভার্ব এবং তারপরে কি আছে বি আছে ঠিক আছে তাহলে শুড বি আছে এরপরে অবশ্যই ভার্ব থ্রি করতে হবে অর্থাৎ বা শুডের পরে যদি বি থাকে তাহলে অবশ্যই কি করতে হবে ভার্বের থার্ড ফর্ম ইউজ করতে হবে তাহলে এখানে ভার্বের থার্ড ফর্ম কি আসবে এস এল এর অর্থাৎ সলভের সাথে ইডি যোগ করলে অর্থাৎ ডি যোগ করলে ভার্বের থার্ড ফর্ম হয়ে যাচ্ছে তাহলে কি হলো দ্য প্রবলেম should be solved as soon as possible. এরপরে আসো তিন নাম্বার রোলটা দেওয়া আছে মডেলের পরে হ্যাভ প্লাস ভার্ব থ্রি ওকে যেমন এক্সাম্পল দেখ ফলো করো ইউ শুড হ্যাভ হেল্প দ্য ল্যাম্প বয় খেয়াল করো এখানে মডাল অর্থাৎ এই শুটটা হলো মডাল ভার আর হ্যাপ আছে এবং এরপর অবশ্যই ভার থ্রি ইউজ করতে হবে তোমরা অনেকেই অবশ্যই হেল্পের ভার থ্রি অর্থাৎ হেল্পের যে থার্ড রূপটা আছে তোমরা অবশ্যই জানো এটা তাহলে কি হবে এর সাথে যদি ইডি যোগ করে দেই তাহলে কি হলো ভার থ্রি হয়ে গেছে অর্থাৎ ইউ শুড হ্যাভ হেল্প দ্য ল্যাম্প বয় ঠিক আছে অবশ্যই তোমার সেই পঙ্গু ছেলেটাকে সাহায্য করা উচিত ছিল ঠিক আছে উচিত ছিল অর্থে ব্যবহার হয়েছে তো ডিয়ার লার্নার্স আশা করি তোমরা মডেল ভার্বের ক্ষেত্রে তিনটি নিয়ম তোমরা বুঝতে পেরেছ এরপরে আসো দুই নাম্বার রোল টু ডু ভার্ব প্লাস ভার্ব ওয়ান এবং টু হ্যাভ ভার্ব প্লাস ভার্ব থ্রি দেখো আমি এখানে দুটি নিয়ম লিখেছি তোমাদের একটু আগে আমি টু ডু ভার্ব টু হ্যাভ ভার্ব বলে পরিচিতি করিয়ে দিয়েছি ঠিক আছে টু ডু ভার্ব প্লাস ভার্ব ওয়ান অর্থাৎ ডু ভার্বের পরে সবসময় ভার্ব ওয়ান ইউজ করতে হবে অর্থাৎ ডু ডাজ ডিড এরপরে যে ভার্বটা আসবে সেটা সবসময় ভার্ব ওয়ান ইউজ করতে হবে তোমাকে এবং টু হ্যাভ ভার্ব হলো হ্যাভ হ্যাজ হ্যাড অর্থাৎ হ্যাভ ভার্বের পরে যে ভার্বটা ইউজ করতে হবে সেটা অবশ্যই ভার্ব থ্রি ইউজ করতে হবে যেমন একটা এক্সাম্পল দিলেই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যেমন রানা ডিড নট কল মি ঠিক আছে আচ্ছা এখানে আমি একটু তোমাদের কাছে আমার কোশ্চেন থাকবে যেহেতু আমি রুল লিখে দিয়েছি রানা ডিড নট কল্ড মি ওকে আমি তোমাদের কাছে আমি অ্যান্সারটা চাবো অ্যান্সারটা কী হতে পারে তোমরা এক মিনিটের মধ্যে অ্যান্সারটা পাঠিয়ে দাও দেখি কী হবে কারণ এখানে ডিডটা হলো ডুবার ঠিক আছে দেখো আমি এখানে এক্সাম্পল লিখে দিয়েছি ডিডটা হলো ডুভার এরপরে যে ভার্বটা হবে ভার্ব ওয়ান ইউজ করতে হবে তাহলে আমি দেখি এখানে শিহাব আহমেদ মেনি মেনি থ্যাংকস তারপরে অনেকেই আছো এখানে মাসুমা কনা কল দিয়েছ সাফি খান কল দিয়েছ ভার্ব ওয়ান কেন বসে সিভিল সাদিক জানতে চেয়েছ তোমাদের একটু আগে বলে দিয়েছি যে এখানে ডু ডাজ ডিড ডু ডাজ ডিড এরপরে অবশ্যই ভার্ব ওয়ান ইউজ করতে হবে এখন দেখো ডিডটা হলো পাস্ট ফর্ম এই জায়গায় পাস্ট ফর্ম আছে ডিডটা যদি পাস্ট ফর্ম হয়ে যায় তাহলে অবশ্যই তোমাকে মূল ভার্বটা প্রেজেন্ট ফর্ম ইউজ করতে হবে ঠিক আছে তাহলে যারা যারা উত্তর করেছো তাদের অনেক ধন্যবাদ এখন আমি উত্তরটি দেখাচ্ছি দেখো ডিড অর্থাৎ ডু ডাজ ডিড তোমাদের লক্ষ্য রাখতে হবে আমি কিন্তু বলে গেছি যে ডু ভার্ব অর্থাৎ ডু ডাজ ডিড এরপরের ভার্বটা অবশ্যই তোমাকে ভার্ব ওয়ান অর্থাৎ ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে তাহলে এই কলটা ছিল ভার্বের পাস্ট ফর্ম তাহলে আমি এখানে কি লিখবো কল ঠিক আছে তো এরপরে আসো দুই নাম্বার নিয়মে দেখো টু হ্যাভ ভার্ব যেমন হি হ্যাজ হ্যাজ হিজ মিল ঠিক আছে দেখো সে তার খাবার খেয়েছে তাহলে এখানে খেয়াল করো এই হ্যাজটা অর্থাৎ হ্যাভ ভার্ব দেখো হ্যাজটা হলো হ্যাভ ভার্ব হ্যাভ হ্যাজ হ্যাড এগুলো হলো হ্যাভ ভার্ব টু হ্যাভ ভার্ব ঠিক আছে অর্থাৎ এই টু হ্যাভ ভার্বের পরের যে ভার্বটা হবে সেটা অবশ্যই তোমার কী করতে হবে ভার্ব থ্রি ইউজ করতে হবে তাহলে এই ক্ষেত্রে আমি কী করবো ভার্ব থ্রি হ্যাজের ভার্ব থ্রি কী হবে হ্যাড ঠিক আছে তাহলে হলো হি হ্যাজ হ্যাড হিজ মিল তার সে তার খাবার খেয়েছে ঠিক আছে আশা করি তোমরা এই রোলটিও বুঝতে পেরেছ এরপরে আসো রোল থ্রি রোল থ্রি আমি যে নিয়মটি দেখাবো সেটা আমি তোমাদের স্ট্রাকচার লিখে দেখাচ্ছি যেমন টু বি ভার্ব প্লাস ভার্ব ওয়ান
প্লাস আইএনজি, ঠিক আছে? অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে, অ্যাক্টিভ ভয়েস এর ক্ষেত্রে অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস হলে, অ্যাক্টিভ ভয়েস হলে অর্থাৎ সাবজেক্ট যদি নিজে কাজ করতে পারে তাহলে সেই ক্ষেত্রে তোমাকে এই ফর্মটা ইউজ করতে হবে। আর টু বি ভার্ব প্লাস ভার্ব থ্রি অর্থাৎ প্যাসিভ ভয়েস হলে, প্যাসিভ ভয়েস হলে অর্থাৎ সাবজেক্ট যদি এখানে নিষ্ক্রিয় থাকে, ঠিক আছে? প্যাসিভ ভয়েসে আমরা জানি সাবজেক্টটা নিষ্ক্রিয় থাকে, অর্থাৎ প্যাসিভ ভয়েসে যদি সাবজেক্টটা নিষ্ক্রিয় থাকে, সাবজেক্ট যদি ভার্বের কাজ নিজে না করে তাহলে সেই ক্ষেত্রে তোমাকে এই ফর্ম ইউজ করতে হবে। আর সাবজেক্ট যদি নিজে কাজ করে অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে তাহলে তোমাকে এই ফর্মটা ইউজ করতে হবে, ঠিক আছে? তো আমি তোমাদের একটা এক্সাম্পল দেখাচ্ছি। যেমন যেমন রাসেল ইজ কালেক্ট হানি, রাসেল ইজ কালেক্ট হানি ফ্রম দ্য হাইভ অর্থাৎ রাসেল মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছে বা করতেছে, ঠিক আছে, বা করে, তোমরা যেভাবে এটা বুঝো, তোমাকে কারেকশন করার পরে এটা অর্থটা প্রকাশ পাবে, ঠিক আছে? তাহলে রাসেল ইজ কালেক্ট হানি ফ্রম দ্য হাইভ, এই ক্ষেত্রে খেয়াল করো যে এই রাসেল এখানে সাবজেক্ট, সে সাবজেক্টটা এখানে সক্রিয় অর্থাৎ সে নিজে কাজ করতে পারতেছে, ঠিক আছে? রাসেল নিজে কাজ করতে পারবে এখানে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমার কী করতে হবে, এটা অবশ্যই অ্যাক্টিভ ভয়েস হবে, এবং অ্যাক্টিভ ভয়েস হলেই এবং সাবজেক্ট যদি সে কাজ করতে পারে তাহলে টু বি ভার্ব আছে আমার ইজ, এবং তারপরের অংশটা করতে হবে ভার্বের সাথে আইন যোগ করতে হবে। তাহলে ভার্বের সাথে আইন যোগ করলে আমি কী লিখবো, আমি পুরো সেন্টেন্স লিখলাম না, তাহলে হবে কালেক্টিং। তাহলে কী দাঁড়ালো দেখো, রাসেল ইজ কালেক্টিং হানি ফ্রম দ্য হাইভ অর্থাৎ রাসেল মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছে। কিন্তু এই সেন্টেন্সটাকে যদি আমি একটু অন্যভাবে লিখি, যেমন এখানে শুরুতে আমি লিখব হানি ইজ কালেক্ট, হানি ইজ কালেক্ট ফ্রম দ্য হাইভ। ডিয়ার লার্নার্স, তোমাদের কাছে এটি প্রশ্ন, আমি যেহেতু তোমাদের ফর্মটা লিখে দিছি, তোমরা এর উত্তরটা আমাকে দ্রুত পাঠাও, এক মিনিটের মধ্যে পাঠাও। আমি তোমাদের কাছ থেকে আমি হ্যাঁ অনেকেই আগের যে কোশ্চেনটি লিখেছিলাম অর্থাৎ উদাহরণটি লিখেছিলাম, তোমরা অনেকেই অ্যান্সার দিয়েছ, তোমাদেরকে অনেক ধন্যবাদ, কালেক্টিং লিখেছ, ঠিক আছে? এরপরের অ্যান্সারটা হ্যাঁ অরিল জান্নাতি আদনান অরিলকেও ধন্যবাদ, কালেক্টেড হ্যাঁ অ্যান্সারটা অলরেডি চলে আসছে, মাসুমা কনা থ্যাংকস, তারপরে কাজী কাফি মাহমুদ শাকিল খান সবাইকে ধন্যবাদ, রেজান আহমেদ সবুজ মিয়া, ঠিক আছে, এবং এমদাদুল হক, এমদাদুল হক বুঝতে পারলাম না তুমি ইডি লিখেছ, আসলে এর মিনিংটা বুঝতে পারলাম না, মনির হোসাইন কালেক্টেড ইউজ করেছ, হ্যাঁ মেনি মেনি থ্যাংকস টু অল, সবাই তোমরা অ্যান্সারটা লিখতে পেরেছ। কারণ এই ক্ষেত্রে দেখো এখানে টু বি ভার্ব অর্থাৎ টু বি ভার্ব হলো ইজ, আর ভার্ব থ্রি হলো এখানে কালেক্ট অর্থাৎ কালেক্টটাকে ভার্ব থ্রি করতে হবে। এক্ষেত্রে ফলো করো যে হানি, হানিটা কিন্তু এখানে সাবজেক্ট হিসাবে ব্যবহার হতে পারতেছে না, কারণ হানি অর্থাৎ সাবজেক্ট এখানে নিষ্ক্রিয়, সে ভার্বের কাজ করতে পারতেছে না। কারণ আমি যদি বলি যে হানি অর্থাৎ মধু নিজেই কি সংগ্রহ করে, মধু কি নিজে সংগ্রহ করতে পারবে, মধু কখনো নিজে সংগ্রহ করতে পারবে না, অবশ্যই মধুকে কেউ সংগ্রহ করবে, কারোর মাধ্যমে মধু সংগ্রহ করা হয় বা হচ্ছে, ঠিক আছে? তাহলে যেহেতু এখানে মধু নিজেই সে সংগ্রহ করতে পারবে না, কাজ করতে পারবে না, অবশ্যই এটা আমার প্যাসিভ ভয়েসে ইউজ করতে হবে। তাহলে কালেক্টের থার্ড ফর্ম হবে কালেক্টেড। তো ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা এই নিয়মটি বুঝতে পেরেছ। এরপরে রোল ফোর অর্থাৎ চার নম্বর নিয়মে আমি তোমাদের আলোচনা করব। চার নম্বর নিয়ম, প্রথমে আমি তোমাদের স্ট্রাকচার লিখে দিচ্ছি, টু প্লাস ভার্ব ওয়ান। আমরা জানি যে টু এর পরে, কিছুক্ষণ আগে আমাকে একজনে প্রশ্ন করেছিলে যে টু এর পরে ভার্ব ওয়ান এই এক্সাম্পলটা দেখাতে, ঠিক আছে? যখন এখন আমি আলোচনায় আসতেছি, টু এর পরে অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করতে হয়, ঠিক আছে? কিন্তু একটু পার্থক্য আছে, সেটা হলো অন্যান্য আদার্স প্রিপোজিশন প্লাস ভার্ব ওয়ান প্লাস আইএনজি, ঠিক আছে? অর্থাৎ আমরা জানি যে টু এর পরে ভার্ব ওয়ানই বসে, কিন্তু অন্যান্য প্রিপোজিশনের ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, ঠিক আছে? এরপরে কিছু ব্যতিক্রম আছে, সে ব্যতিক্রমগুলো আমি তোমাদের দেখাচ্ছি। কিছু ব্যতিক্রম অর্থাৎ টু থাকা সত্ত্বেও ভার্বের সাথে আইএনজি যোগ হয়, ঠিক আছে? যেহেতু টু এর পরে ভার্ব ওয়ান বসে, কিন্তু কিছু কিছু ব্যতিক্রম, সেই ব্যতিক্রমগুলো কী কী, যেমন উইথ এ ভিউ টু,
উইথ এ ভিউ টু, তারপরে লুক ফর ওয়ার্ল্ড, লুক ফর ওয়ার্ল্ড টু, ডিউ টু, অ্যাডিক্টেড টু, অ্যাডিক্টেড ডিউ টু, অ্যাডিক্টেড টু, তারপরে ডিভোটেড টু, ইনজোরেড টু, দেখো উইথ এ ভিউ টু, লুক ফরওয়ার্ড টু, তারপর আছে গেট ইউজ টু, গেট ইউজ টু, এগুলোর ক্ষেত্রে দেখো টু আছে, মানে এগুলো হলো ফ্রেশ ওয়ার্ড, উইথ ভিউ টু, লুক ফরওয়ার্ড টু, ডিউ টু, অ্যাডিক্টেড টু, ডিভোটেড টু, ইনজোরেড টু, গেট ইউজ টু, অর্থাৎ এগুলোর পরেও টু আছে কিন্তু এই ক্ষেত্রে একটু ভিন্ন। এগুলোর ক্ষেত্রে তোমাকে ইউজ করতে হবে ভার্ব ওয়ান প্লাস আইএনজি, ঠিক আছে? অর্থাৎ এই ফ্রেজগুলো যখন থাকবে এরপরে যে ভার্বটা ইউজ করতে হবে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ এই এই ফর্মের সাথে, আর এই ফর্ম তোমরা মিলেই দেখো যে হ্যাঁ ফ্রেজগুলোর পরে টু আছে কিন্তু ভার প্লাস আইএনজি হয়েছে, আর এখানে টু আছে ভার প্লাস ভার সরি টু প্লাস ভার ওয়ান হবে, আর ভিন্ন ভিন্ন প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। আচ্ছা আমি তোমাদের একটু মুছে এক্সাম্পল দেখাচ্ছি, দেখো এই ক্ষেত্রে আমি তিনটি এক্সাম্পল দেখাবো কারণ যেহেতু আমি তিনটি এখানে ফর্ম লিখেছিলাম। যেমন এক নম্বরে টু টেক, টু টেক এ বুক, হি কেম টু মি, দেখো হি টু টেক এ বুক, হি কেম টু মি, তারপরে ফর ফর টেক এ বুক, হি কেম টু মি, তিন নম্বরে উইথ এ ভিউ টু, উইথ এ ভিউ টু টেক এ বুক, হি কেম টু মি। ডিয়ার লার্নার্স খেয়াল করো এখানে আমি তিনটি এক্সাম্পল লিখেছি, ঠিক আছে? তিনটি এক্সাম্পল লিখেছি এবং তিনটি ফর্ম লিখেছিলাম, টু এর পরে সবসময় ভার্ব ওয়ান ইউজ করতে হবে। হ্যাঁ তোমরা অনেকেই মনে হয় উত্তরটি পাঠিয়েছ, ঠিক আছে? হ্যাঁ অনেকেই, সবাইকে ধন্যবাদ, অনেকেই উত্তর দিয়েছ টেক, হ্যাঁ প্রথমটা টেক হবে, ঠিক আছে? কারণ এখানে টু আছে, টু এর পরে অবশ্যই ভার্ব ওয়ান বসবে। তাহলে আমি অ্যান্সারটা লিখতে পারবো কি? আমি পুরো সেন্টেন্স লিখলাম না, যেমন এখানে অ্যান্সারটা হবে টেক, অর্থাৎ টু টেক এ বুক, হি কেম টু মি, অর্থাৎ একটি বই নিতে সে আমার কাছে আসলো, ঠিক আছে? এরপর দেখো আছে হলো ফর, ফরের পরে আমি আদার্স প্রিপোজিশন বসাইছি, যদি টু বাদে আদার্স কোনো প্রিপোজিশন থাকে, ঠিক আছে, তারপরে যদি ভার্ব থাকে তাহলে অবশ্যই কী হবে, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমি অ্যান্সারটা কী লিখবো, টেকিং অ্যান্সারটা আমি এখানে লিখলাম, দেখো টেকিং, যেহেতু এখানে টু নেই ফর আছে, আদার্স প্রিপোজিশনের মধ্যে পড়ে গেছে ফরটা, তাহলে টেকিং ফর এ টেকিং বুক, একটা বইয়ের জন্য সে আমার কাছে এসেছিলো। আবার উইথ এ ভিউ টু অর্থ হলো জন্যে, বলতে পারি আমরা উইথ এ ভিউ টু, উইথ এ ভিউ টুর পরে আমি একটু আগে তোমাদের কিছু ফ্রেজ লিখেছিলাম যে এই ফ্রেজগুলোর পরে ভার্বের সাথে অবশ্যই আইএনজি যোগ করতে হবে। তাহলে এই ক্ষেত্রেও কী হবে, আমার টেকিং অ্যান্সার লিখতে হবে, ঠিক আছে? অনেকেই তোমরা উত্তরটি দিয়েছ, তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেকে লেখছ, অনেকেই লেখছ হাসিবল, লেখছ টেক টেকিং টেকিং, মেনি মেনি থ্যাঙ্কস, সেবলে সাদিক লেখছ, অ্যান্সার করেছ, সবাইকে ধন্যবাদ তোমাদের অ্যান্সার করার জন্য। এরপরে ভার্ব প্লাস অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যোগ হয় আরও কিছু ফর্ম আছে যেটা আমি তোমাদের একটু দেখাচ্ছি। যেমন একটু আগে তোমাদের লিখেছিলাম, আমি তোমাদের কাছে আমি এখন একটা প্রশ্ন করব, সেটা হলো গেট ইউজ টু লিখেছিলাম, ঠিক আছে? যেমন হি ইজ ইউজ টু, হি ইজ ইউজ টু ড্রিঙ্ক, হি ইজ ইউজ টু ড্রিঙ্ক কফি। হ্যাঁ ডিয়ার লার্নার্স, তোমরা এটি এই উত্তরটি আমাকে এখন পাঠাও, তোমাদের কাছে আমি উত্তর আশা করতেছি এই উত্তরটা কী হবে। তোমাদেরকে আমি বলেছিলাম হ্যাঁ গেট ইউজ টু পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয় কিন্তু এখানে গেট নাই, আছে হলো হিজ ইউজ টু। তোমাদের কাছে আমার প্রশ্ন রইল, তোমরা অ্যান্সারটা আমাকে এখন পাঠিয়ে দাও, আমি দেখবো কি অ্যান্সারটা করতে পারো। এখানে উইথ ইউ বুঝতে পারলাম না, উইথ ইউ তানবিন সুলতানা ম্যাম, তিনি আমাদের সাথে আছেন তাই লিখছেন। হ্যাঁ এখানে শাকিল খান লিখেছ ড্রিঙ্কিং, আর মাসুম কোনা লিখেছ ড্রিঙ্ক, তোমার উত্তরটি আমার মনে হয় ভুল হয়েছে।
হ্যাঁ, যারা ড্রিঙ্কিং লেগেছ সবার উত্তরটি রাইট হয়েছে, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, উত্তরটি তোমরা করতে পেরেছ, ঠিক আছে। তারপরে আমদাদুল হক, অরিল, অরিলকে অরিল ড্র্যাঙ্ক লেগেছ, সরি। তারপরে আনিকা আঞ্চম ড্রিঙ্কিং, সবাইকে ধন্যবাদ যারা। আর সিবলি সাদিক ড্র্যাঙ্ক লেগেছ, দুঃখিত, খেয়াল করো। এখানে তোমাদের বলেছিলাম যে গেট ইউজ টু, অর্থাৎ সরি, তোমাদের লিখেছিলাম যে গেট ইউজ টু পরে গেট ইউজ টু থাকলে ভার প্লাস আইএনজি হবে। কিন্তু এখানে খেয়াল করো, এখানে আমি গেট না দিয়ে ইজ দিয়েছি, অর্থাৎ তোমাদের তোমাদের একটু মেধা দেখতে চেয়েছিলাম যে তোমরা গেট মানে, আমরা গেট মানে জানি, গেট মানে পাওয়া অর্থে ব্যবহার আমরা এটা করেছি, ঠিক আছে, গেট মানে পাওয়া বুঝি আমরা। কিন্তু তোমাদের এই গেটটা বিভিন্ন অর্থে ব্যবহার হয়। গেট মানে, এই গেট মানে হচ্ছে, অর্থাৎ এই গেট মানে এখানে এম ইজ আর, ঠিক আছে, এই গেট মানে এখানে এম ইজ আর অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ গেট অর্থ হওয়া, গেট অর্থ বোঝা, গেট অর্থ পাওয়া, ঠিক আছে। অর্থাৎ গেটের অনেক অর্থ আছে আর এই গেটটা এখানে হওয়া অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে। গেট ইউজ টু অর্থ হলো অভ্যস্ত হয়ে যাওয়া, আর এখানে ব্যবহার করছি আমি ইজ, অর্থাৎ আমি এখানে যদি গেট গেট ইউজ করতাম তাহলে গেটস হয়ে যেত, ঠিক আছে, কিন্তু আমি এখানে গেটের পরিবর্তে ইজ ইউজ টু করে ইজ করেছি, তাহলে হিজ ইউজ টু ড্রিঙ্কিং কফি, সে কফি পানে অভ্যস্ত, অর্থাৎ অভ্যস্ত হওয়ার ক্ষেত্রে গেট ইউজ টু ইউজ করতে হয়, এম ইউজ টু ইউজ করতে হয়, বা ইজ ইউজ টু বা আর ইউজ টু ইউজ করতে হয়, ঠিক আছে। তাহলে এখানে অ্যান্সারটা কী হবে, অর্থাৎ গেট ইউজ টু আর ইজ ইউজ টু সেম, তাহলে আমরা অ্যান্সারটা লিখতে পারবো ড্রিঙ্কিং, ঠিক আছে। তাহলে হি ইজ ইউজ টু ড্রিঙ্কিং কফি। এরপরে তোমাদের কাছে এখন আমার আরেকটি প্রশ্ন থাকবে, তোমরা এই কোশ্চেনটির উত্তর আমাকে এখন পাঠাবে, দেখি তোমরা কে কে পারো এই প্রশ্নের উত্তরটি আমাকে পাঠিয়ে দাও খুব দ্রুত। হ্যাঁ, একজনে বলেছ, হ্যাঁ অবশ্যই, সিবলি সাদিক প্রশ্ন করেছ যে স্যার প্রিপোজিশনের পর সবসময় কি ভার প্লাস আইএনজি হবে। হ্যাঁ, আমি তোমাদের দেখিয়েছি যে টু ছাড়া যতগুলো প্রিপোজিশন থাকবে তারপরের ভার্বের সাথে অবশ্যই আইএনজি যোগ করতে হবে। এখানে মাসুমা কনা তুমি ড্রিঙ্ক লিখেছ, এরপরে সোহেব আহমেদ ড্রিঙ্কিং লিখেছ, আমি তোমাদের কাছ থেকে অ্যান্সার আশা করতেছি, তোমরা সবাই অ্যান্সারটা খুব দ্রুত দিয়ে দাও। তোমরা অ্যান্সারটা তাড়াতাড়ি করো। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, যারা অ্যান্সার করতে পেরেছ তাদেরকে ধন্যবাদ, এবং যারা অ্যান্সার করতে পারোনি দেখো, হ্যাঁ এখানে শাকিল খান ড্রিঙ্ক লেগেছ, আল মামুন ইসলাম ড্রিঙ্ক, থ্যাংক ইউ সবাইকে যারা অ্যান্সার করতে পেরেছ। এখানে খেয়াল করো যে ইউজ টু, অর্থাৎ এই ইউজ টুটা অতীতকালে কোনো অভ্যাসগত কাজের ক্ষেত্রে ইউজ টু ব্যবহার করতে হয়, আর এই ইউজ টু অর্থাৎ যদি ইউজটার আগে কোনো সাহায্যকারী ভাব, অর্থাৎ এম ইজ আর ওয়াজ অয়ার গেট, এই সমস্ত ভার্বগুলো যদি না থাকে তাহলে শুধু ইউজ টুর পরে তোমাকে ভার্ব ওয়ান ইউজ করতে হবে। শুধু ইউজ টুর পরে আমি কি ইউজ করবো, ভার্ব ওয়ান, অর্থাৎ এখানে আমার ভার্ব ওয়ানই ছিল, যা আছে তাই হবে, ঠিক আছে। তাহলে অর্থ দেখো, অর্থ কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আগেরটা অর্থ ছিল হি ইজ ইউজ টু ড্রিঙ্কিং কফি, সে চা পানে অভ্যস্ত, বাট এই অর্থটা হয়ে গেছে হি ইউজ টু ড্রিঙ্ক কফি, সে চা পান করতো, এখন আর সে করে না, এটা তার অতীতকালে একটা অভ্যাসগত কাজ ছিল, অভ্যাস ছিল তার চা পান করা, কিন্তু এখন সে আর করে না। ওকে ডিয়ার স্টুডেন্টস, আশা করি বুঝতে পেরেছ। এরপরেও আরও কিছু ভার রয়েছে, যেমন ক্যান নট হেল্প, কুড নট, কুড নট হেল্প, তারপরে উড ইউ মাইন্ড, উড ইউ মাইন্ড, উড ইউ মাইন্ড, তারপরে ফিল লাইক, ঠিক আছে। দেখো আরও কিছু ফ্রেশ ওয়ার্ড আছে, যে ফ্রেশ ওয়ার্ডগুলোর পরে তোমার ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, অর্থাৎ এই ক্ষেত্রে তোমাকে ভার্ব প্লাস আইএনজি যোগ করতে হবে, আইএনজি করতে হবে, ঠিক আছে, এই ফর্ম একই ফর্ম। তাহলে একটা এক্সাম্পল আমরা দেখি, অর্থাৎ ক্যান নট হেল্প, কুড নট হেল্প, ক্যান নট হেল্প এবং কুড নট হেল্পটা ব্যবহার হয় যে কোনো একটা কাজ না করে না পারা, ঠিক আছে। যেমন আই ক্যান নট হেল্প ডুইং দ্য ওয়ার্ক, আমি কাজটি না করে পারি না, আই কুড নট হেল্প ডুইং দ্য ওয়ার্ক, যখন পাস্ট টেন্স ইউজ করব তখন আমরা কুড নট হেল্প ইউজ করব, ঠিক আছে। আর এই ক্ষেত্রে উড ইউ মাইন্ডটা ব্যবহার করতে হয় যে ভদ্রতা সহিত কোনো কিছু প্রশ্ন করার ক্ষেত্রে, কোনো কিছু জানতে চাওয়ার ক্ষেত্রে, যেমন তার কোনো কিছু আপত্তি আছে কি না সেটা জানতে চাওয়ার ক্ষেত্রে উড ইউ মাইন্ড ইউজ করতে হবে। যেমন উড ইউ মাইন্ড টেকিং
জি আপনি কি চা পান করবেন বা চা পান করতে আপনার আপত্তি আছে? হ্যাঁ, ফিল লাইকটা ইউজ করতে হয়। কিসের ফিল লাইকটা ইউজ করতে হয়? যে কোনো কিছু করতে ইচ্ছে করছে এর অর্থে ফিল লাইক আমরা ইউজ করে থাকি। যেমন আই ফিল লাইক স্লিপিং, আমার ঘুমোতে ইচ্ছে করছে। আই ফিল লাইক ইটিং সামথিং, আমার কিছু খেতে ইচ্ছে করছে। অর্থাৎ ফিল লাইকটা এটা অর্থ হলো ইচ্ছে করছে অর্থে ব্যবহার করতে হয়। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, আই কুড নট হেল্প দ্য ল্যাম্প বয়, এই প্রশ্নটির উত্তর এখন আমাকে পাঠিয়ে দিবি, ঠিক আছে? দ্রুত দেখো, আমি তোমাদের বলেছি ক্যান নট হেল্প, কুড নট হেল্প, এরপরে ভার্বের সাথে আইনযোগ হয়। কিন্তু আমি তোমাদের যে এক্সাম্পলটা লিখেছি তোমরা দ্রুত অ্যান্সারটা পাঠিয়ে দাও। হ্যাঁ, এখানে অরিল লিখেছ হেল্প, মাসুমকনা হেল্প লিখেছ, কেন হেল্প হলো, থ্যাংক ইউ সবাইকে, রাবিয়া জান্নাতুল ফেরদোস রাবিয়া লিখেছ, সিবলি সাদেক তুমি লিখেছ আই ফিল লাইক লাভিং, হ্যাঁ ঠিক আছে তোমার কথাটাও। তারপরে আচ্ছা ওকে, সবাই হেল্প লিখেছ, কারণ কেন? কারণ মডাল ভার্বের পরে, আমি কিছুক্ষণ আগে আলোচনা করেছি যে মডাল ভার্বের পরে ভার্ব ওয়ান ইউজ করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে এখানে কি হবে, হেল্প হবে, ঠিক আছে? কিন্তু এখন এই কুড নট হেল্প, দেখো আমি কিন্তু এই হেল্পটা কিন্তু এই ফর্মের মধ্যে, অর্থাৎ এই ফ্রেস ওয়ার্ডের মধ্যে হেল্প আসে নাই, এই হেল্পটা কিন্তু মূল ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে এখানে, ঠিক আছে? যার কারণে এখানে হেল্প ওয়ান, অর্থাৎ সরি ভার্বের ওয়ান ইউজ করতে হবে, হেল্প ইউজ করতে হবে। কিন্তু এখন আমি যদি এই জায়গায় এরকম দিতাম, হেল্প আছে বাট আরেকটা হেল্প আমি দিয়ে দিলাম, দেখো এখন এখন কিন্তু এটা হলো একটা ফ্রেস ওয়ার্ড, অর্থাৎ কুড নট হেল্প, অর্থটা কি দাঁড়াবে, আমি মানে ওই পঙ্গু ছেলেটাকে সাহায্য না করে পারলাম না, অর্থটা কিন্তু এরকম হয়ে গেছে, ঠিক আছে? তাহলে দেখো কুড নট হেল্প, তাহলে এরপরে অ্যান্সারটা দাও তোমরা সবাই এখন। হ্যাঁ তোমরা তোমাদের, আমি অ্যান্সার আসার প্রত্যাশা করতেছি, সবাই অ্যান্সার দেও। অনেকেই এখনও হেল্প লিখেছ, বুঝতে পারতেছেন এটা কোন উত্তরটা লিখছো তুমি। হ্যাঁ আমিনুর আকাশ হেল্পিং, থ্যাংক ইউ, কুডন্ট হেল্পিং দ্য ল্যাম্প বয়, ঠিক আছে। অনিকা আঞ্জুম হেল্প লিখেছ, সরি তুমি ভুল করেছ। সিলভি সাদিক তুমি ভুল করেছ, কারণ আমি লিখেই দিয়েছি ক্যান নট হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। দেখো এখানে কুড নট হেল্প আছে, তারপরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, ঠিক আছে? হ্যাঁ অরিল লিখেছ হেল্পিং, ধন্যবাদ অরিলকে, ধন্যবাদ। তারপর রাবেয়া হেল্পিং লিখেছ, নুসরাত জাহান হ্যাঁ থ্যাংকস টু অল। তাহলে এখানে কী হবে, কুড নট হেল্প অবশ্যই এই হেল্পের সাথে আইন যোগ করতে হবে, ঠিক আছে? দেখো আমি দুটি নিয়ম এক্সাম্পল তোমাকে দেখালাম, আরেকটি দেখো। এখন এই ক্ষেত্রে আমি যদি আরেকটু পরিবর্তন করে দিব, আমি আরেকটু পরিবর্তন করব এখানে। এখানে দেখো আমি বার্ড ইউজ করলাম, দেখি তোমাদের আসলে তো এগুলো তোমরা নিচের ক্লাসগুলোতে পড়ে আসছো, সবারই পারার কথা। হ্যাঁ এই অ্যান্সারটা আমি আশা করতেছি খুব দ্রুত অ্যান্সারটা দিয়ে দাও। হ্যাঁ খুব দ্রুত অ্যান্সারটা চাচ্ছি আমি তোমাদের কাছে, যে আই কুড নট বাট হেল্প দ্য ল্যাম্প বয়। হ্যাঁ নোর তামান্না তোমরা হেল্পিং লিখেছ, তারপর আশরাফুল হেল্পিং লিখেছ, অ্যান্সারটা আমি নিতে পারতেছি না, আমার মনে হয় তোমাদের ভুল হয়ে গেছে, অনেকেই হেল্পিং ইউজ করেছ। হ্যাঁ খুব দ্রুত অ্যান্সারটা আমি আশা করছি, ডিয়ার লার্নার্স খুব দ্রুত অ্যান্সার দাও তোমরা। আই কুড নট হেল্প হেল্পিং মি, হ্যাঁ এটা তো আগের কোশ্চেন সোহেব আহমেদ তুমি লিখেছ, এটা আগের প্রশ্নের উত্তরটি তুমি লিখেছ, বাট এই প্রশ্নের উত্তরটি আমি চাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ স্যার কিছু এক্সারসাইজ দিয়ে দেন। নুর আলম আসলেও এক্সারসাইজ অনলাইন ক্লাসে এক্সারসাইজ তোমাদের কীভাবে দেবো এইভাবে, ঠিক আছে? তো যখন তোমরা ক্লাসে আসবে, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা দোয়া করি যেন ক্লাসটা খুব দ্রুত কলেজটা খুব দ্রুতই খুলে দেয়, তারপরে ইনশাল্লাহ আমরা তোমাদের এক্সারসাইজ করাবো। হ্যাঁ ওকে, অনেকেই হেল্প লিখেছ, যারা হেল্প লেগেছ তাদেরকে ধন্যবাদ। অরিল জান্নাতি অরিল ধন্যবাদ, হ্যাঁ তোমার উত্তরটি ঠিক হয়েছে। এবং এখানে রাইসা জান্নাত হেল্প, ঠিক আছে। দেখো এখানে ক্যান নট হেল্প কুড নট হেল্প, অর্থাৎ ক্যান নট হেল্প কুড নট হেল্প অর্থ যা, ক্যান নট বাট কুড নট বাট অর্থ সেম, অর্থাৎ এগুলো কি অর্থের দিক দিয়ে তোমার একই হবে, শুধু ব্যবহারটা হলো ভিন্ন, শুধু ব্যবহার ভিন্ন বাট অর্থ এক। এখানে যদি আমি বলি আই কুড নট বাট, বাটের পরে অর্থাৎ বাটের পরে ভাব সবসময় ক্যান নট বাট কুড নট বাট, এরপরে ভার্ব সবসময় ভার্ব ওয়ান ইউজ করতে হবে, অর্থাৎ আমি ভার্বের বেস ফর্ম ইউজ করব, ঠিক আছে? তাহলে এখানে যদি কুড নট বাটের পরে তুমি হেল্পিং ইউজ করো তাহলে কিন্তু তোমার ভুল হয়ে যাবে, ঠিক আছে? কুড নট বাট, কুড নট হেল্প, কুড নট বাট, ক্যান নট বাট, এরপরে অবশ্যই তোমার ভার্ব ওয়ান ইউজ করতে হবে, বা যদি হেল্প থাকে তাহলে তুমি ভার্বের সাথে আইএনজি যোগ করতে পারবা। ওকে এরপরে আরেকটি দেখো, উড ইউ মাইন্ড, আমি
আরেকটি এক্সাম্পল দেখাচ্ছি, ওড ইউ মাইন্ড টেক টি। দেখো এটা প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার করতে হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে মাইন্ড, দেখো মাইন্ড ইউজ করা হয়েছে। তাহলে আমি এটা তোমাদের কাছে প্রশ্ন রাখছি না, কারণ আমি আসলে অনেক সময় হয়ে গেছে হয়তো ক্লাস নিচ্ছি আমি। দেখো ওডি মাইন্ড, তাহলে ওডি মাইন্ড, মাইন্ড থাকলেই, যখন ওডিওর পরে যদি মাইন্ড থাকে তাহলে অবশ্যই কী করতে হবে, ভার্বের সাথে আমাকে আইএনজি করতে হবে, তাহলে টেকিং ইউজ করবো। অর্থাৎ ওডি মাইন্ড টেকিং টি, আপনাকে চা পানে আপত্তি আছে বা আপনি কি চা পান করবেন, অর্থাৎ বিনয় সহিত ভদ্রতা সহিত যখন প্রশ্ন করা হয় তখন সেক্ষেত্রে ওডিও মাইন্ড ইউজ করতে হয়। বাট এখন আমি যদি এই ওডিও মাইন্ডটা বাদ দিয়ে দিই, আমি দেখো আমি ওডিও লিখলাম, শুধু মাইন্ড দিলাম না, তাহলে তোমরা অ্যান্সারটা পাঠাও দেখি। আমি তোমাদের কাছ থেকে আমি অ্যান্সার প্রত্যাশা করছি। হ্যাঁ, অনেকেই টেকিং হয়তো আগের উত্তরটি দিচ্ছ, এখানে কি হবে? হ্যাঁ, এখানে একটু আমি চেঞ্জ করে দেব, আমি এখানে টুক লিখলাম, ঠিক আছে? তোমরা একটু অ্যান্সারটা আমাকে দিবে। এখন টুকটা হলো পাস্ট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ তোমাদের আইকিউ টেস্ট করতেছি যে এখানে অ্যান্সারটা কি হতে পারে। হ্যাঁ, অনেকেই টেকিং লিখতেছ কিন্তু সে আগে নিয়মেই তুমি আছো, আগের অ্যান্সারে আছো। এরপর হ্যাঁ দেখো ওডিউ, ঠিক আছে, আমি অ্যান্সারটা বলে দিচ্ছি, অ্যান্সারটা মনে নেই, অরিল, অরিল লিখেছ, হ্যাঁ থ্যাংক ইউ, টেক লিখছ, দেখো, হ্যাঁ ঠিক আছে অবশ্যই। হ্যাঁ, এখানে স্যার একটু সময় নিন, স্যার খুব ভালো লাগতেছে, এখানে সিবলি সাদিক বলেছ, আসলেও সময় তো মানে অনলাইন ক্লাসে এক ঘন্টা প্রায় মনে হয় কাছাকাছি চলে আসছে, তো ঠিক আছে, হ্যাঁ টেক, থ্যাংক ইউ, থ্যাংকস টু অল, তোমরা সবাই অ্যান্সারটা লিখেছ টেক, কারণ ওডিও ওডিও যদি থাকে, শুধু ওডিও থাকলেও তোমাকে, শুধু ওডিও থাকলে ভার্বটা, ভার্বের বেস ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম ইউজ করতে হবে। ওডিও মাইন্ড আর ওডিও অর্থ এক, শুধু ব্যবহার ভিন্ন, ঠিক আছে? ওডিও ওডিও টেকটি, ওডিও টেকটি, আপনি কি চা পান করবেন, অর্থ কিন্তু তোমার একই হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে ওডিও টেকটি, আর যদি মাইন্ড থাকে, এখানে মাইন্ড থাকলে তোমাকে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ওকে ডিয়ার লার্নার্স, প্রায় শেষের দিকে চলে আসছি আমি, তোমাদের আরেকটি রুল দিয়েই আমি আজকের ক্লাসটি শেষ করব। সে রুলটা হলো যে আমরা জানি যে কোনো সেন্টেন্সে উইথ, অ্যালং উইথ, টুগেদার উইথ, উইথ, অ্যালং উইথ, টুগেদার উইথ, তারপরে লাইক, আনলাইক, ইনক্লুডিং, এক্সক্লুডিং, তারপর থাকতে পারে তোমার অ্যাকম্পানিড বাই, ঠিক আছে, অ্যান্ড নট, অ্যাজ ওয়েল অ্যাজ, এই সমস্ত ফ্রেশ ওয়ার্ডগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে, অর্থাৎ এগুলা দ্বারা যদি দুইটা সাবজেক্ট যুক্ত করা থাকে, তাহলে অবশ্যই প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব ইউজ করতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে তোমার দুটি সাবজেক্ট ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? আমি তোমাদের শুধু এগুলো লিখে দিচ্ছি একটু, যদি কোনো সেন্টেন্সে উইথ, তারপরে অ্যালং উইথ, টুগেদার উইথ, ঠিক আছে, টুগেদার উইথ, অ্যাকম্পানিড বাই, ঠিক আছে, দেখো অ্যাকম্পানিড বাই, তারপরে লাইক, আনলাইক, ইনক্লুডিং, তারপরে এক্সক্লুডিং, তারপরে অ্যান্ড নট, অ্যাজ ওয়েল অ্যাজ, অর্থাৎ এই সমস্ত ফ্রেশ ওয়ার্ডগুলো যদি থাকে, তাহলে তোমাকে কী করতে হবে, সবসময় প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব ইউজ করতে হবে, কারণ এখানে দুটি সাবজেক্ট ব্যবহার হবে, ঠিক আছে? প্রথম সাবজেক্টটা তোমাকে এখানে নিতে হবে। চলো আমরা একটা এক্সাম্পল দেখি। আমি তোমাদের নিয়মটা বলে দিলাম, আমি তোমাদের কাছে এখন প্রশ্ন করব এবং যে এক্সাম্পলটা আমি লিখব তোমরা আমাকে উত্তরটা দেবে, ঠিক আছে? যেমন হি অ্যাজ ওয়েল অ্যাজ, ঠিক আছে, হি অ্যাজ ওয়েল অ্যাজ হিজ ফ্রেন্ডস, হি অ্যাজ ওয়েল অ্যাজ হিজ ফ্রেন্ডস বি ইনভাইটেড টু দ্য পার্টি। আমি তোমাদের কাছ থেকে অ্যান্সার আশা করছি, হি অ্যাজ ওয়েল অ্যাজ হিজ ফ্রেন্ডস বি ইনভাইটেড টু দ্য পার্টি। দেখি কে আগে অ্যান্সার করতে পারো তোমরা। হ্যাঁ, আশরাফুল লিখেছ, স্যার ক্লাসটা অনেক ভালো লাগতেছে, থ্যাংক ইউ। এরপরে অরিল লিখেছ ইজ, অ্যান্সারটা ইজ, কিন্তু এখন আমি উত্তরটা বলবো না, কারণ আমি আর কয়েকজনকে দেখি তোমরা কি অ্যান্সার করো। হ্যাঁ, অনেকেই ইজ লিখেছ, হ্যাঁ থ্যাংকস টু অল, সবার অ্যান্সারটাই রাইট, এখানে অবশ্যই ইজ হবে, কারণ বি মানে আমরা এখানে আমি যা আর কি বোঝে থাকি। দেখো এখানে আমি তোমাদের লিখেছি যে উইথ, অ্যালং উইথ, টুগেদার উইথ, অ্যাকম্পানিড বাই, তারপরে লাইক, আনলাইক, ইনক্লুডিং, এক্সক্লুডিং, অ্যান্ড নট, এবং অ্যাজ ওয়েল অ্যাজ, এগুলো যদি থাকে তাহলে
এখানে এগুলা যদি দুটি সাবজেক্ট দ্বারা এগুলার ক্ষেত্রে যদি দুইটা সাবজেক্ট দ্বারা যুক্ত করা হয় তাহলে দেখো প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব ইউজ করতে হবে অর্থাৎ এখানে অ্যাজ ওয়েল অ্যাজ আছে ঠিক আছে এই অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ এর পূর্বে যে সাবজেক্টটা আছে একটা সাবজেক্ট হি আর একটা দেখো এখানে হিজ ফ্রেন্ডস তাহলে অবশ্যই আমাকে এই প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্বটা ইউজ করতে হবে এখানে যারা হিজ ফ্রেন্ডস অর্থাৎ যদি আর ইউজ করো হিজ ফ্রেন্ডস অনুযায়ী তাহলে ভুল হয়ে যাবে তোমাদের সবসময় প্রথম সাবজেক্টটা নিতে হবে এই প্রথম সাবজেক্ট অনুযায়ী যে ভার্বটা ইউজ হবে সেটাই হবে তোমার রাইট অ্যান্সার তাহলে এখানে হিয়ের সাথে আমার যাবে হলো ইজ ঠিক আছে বাট একটু পার্থক্য এই অ্যাজ ওয়েল অ্যাজ ইজ ইকুয়াল টু এন্ড অর্থাৎ এন্ড অর্থ এবং অ্যাজ ওয়েল অ্যাজ অর্থ এবং কিন্তু যদি এন্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত করা থাকে তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভার্ব কি হবে এখন বলো সবাই অ্যান্সার দেখি কে অ্যান্সার দিতে পারো আগে অ্যান্সারটা দাও যদি এন্ড দ্বারা যুক্ত থাকতো হি অ্যান্ড হিজ ফ্রেন্ডস তাহলে কি হতে পারে হি অ্যান্ড হিজ ফ্রেন্ডস তাহলে এন্ড দ্বারা যুক্ত হলে অবশ্যই প্লুরাল হবে ভার্ব তাহলে এখানে অ্যান্সারটা এন হতো ঠিক আছে তো এখন খেয়াল করো যদি এখানে আমি আই দিলাম আই অ্যাজ ওয়েল অ্যাজ দেখো আমি তোমাদের বোঝাচ্ছি কেন এখানে হিটা সাবজেক্ট হয় কেন হিটা সাবজেক্ট হয় সেটা আমি তোমাদের বোঝাচ্ছি যেমন আই অ্যাজ ওয়েল অ্যাজ মাই ফাদার দেখো আই অ্যাজ ওয়েল অ্যাজ মাই ফাদার মানে অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে এখানে বোঝা যায় না যেমন সে এবং তার বন্ধুরা পার্টিতে ইনভাইট মানে আমন্ত্রিত হয়েছে বুঝছি ঠিক আছে হয়েছে কিন্তু এখানে বোঝা যাচ্ছে না যে হিটা সাবজেক্ট আমি যদি এখন একটা এক্সাম্পল দিই তোমাদের ক্লিয়ার হবে যেমন একটা এক্সাম্পল দেখো ফলো করো এটাকে যেমন আই ওয়েট মাই ফাদার আই উইথ মাই ফাদার বি গোয়িং টু মার্কেট খেয়াল করো আমি তোমাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি যে এখানে প্রথম সাবজেক্টটা কেন হয় কেন দ্বিতীয়টা সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় না এখানে খেয়াল করো এখানে বলেছি আমি উইথ থাকলেও কি হবে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব ইউজ করতে হবে দেখো অর্থটা কি দাঁড়ায় আই উইথ মাই ফাদার আমি আমার বাবার সাথে ঠিক আছে আমি যদি এইটা অনুযায়ী বসাই তাহলে আমার কী ভার্ব ইউজ করতে হবে সবাই অ্যান্সারটা দাও দেখি হ্যাঁ আমি যদি আই অনুযায়ী এখানে বি ভার্ব ইউজ করি তাহলে কি হবে আই অনুযায়ী বি ভার্ব দিলে কি হবে আমি তোমাদের কাছ থেকে অ্যান্সার প্রত্যাশা করছি অ্যান্সারটা আমি চাচ্ছি তোমাদের হ্যাঁ সিভিল সাদিক তুমি আর লিখেছ আর হবে না এখানে আই উইথ মাই ফাদার হ্যাঁ অ্যান্সার কি হবে খুব দ্রুত অ্যান্সারটা দিয়ে দাও হ্যাঁ হ্যাঁ জান্নাতুল অরিল অরিল লিখেছ এম থ্যাংকস থ্যাংকস তারপরে রাবিয়া লিখেছ এম অবি লিখেছ এম থ্যাংক ইউ আর নুরুল আমিন তুমি ইজ লিখেছ হয়তো তুমি কথাটা বুঝতে পারোনি মেহরুন জ্যোতি ধন্যবাদ এম লিখেছ থ্যাংকস টু অল যারা অ্যান্সারটা দিতে পেরেছ দেখো এখানে এখানে অবশ্যই এম হবে কারণ আমি যেহেতু বলেছি যে উইথ অ্যালং উইথ থাকলেও প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব ইউজ করতে হবে তাহলে আয়ের সাথে ভার্ব যাবে হলো এম দেখো এখন বাংলাটা দাঁড়াচ্ছে আই উইথ মাই ফাদার আমি আমার বাবার সাথে এম গোয়িং টু মার্কেট আমি আমার বাবার সাথে মার্কেটে যাচ্ছি কাজ কে করতেছে অবশ্যই এখানে কিন্তু আমি করতেছি কাজটা আমি যদি বলি আই উইথ মাই ফাদার আমি আমার বাবাকে নিয়ে বাজারে যাচ্ছি তাহলে কিন্তু এখানে আমি কাজ করতেছি এখানে ঠিক আছে আমি যাচ্ছি আমি আমার বাবার সাথে বাজারে যাচ্ছি বা আমি বাবাকে নিয়ে বাজারে যাচ্ছি এখানে সাবজেক্ট আই অর্থাৎ আমি কাজ করতেছি কাজেই এখানে এইগুলো থাকলে এই ফেজগুলো থাকলে সবসময় প্রথম সাবজেক্ট অনুযায়ী তোমাকে ভার্ব ইউজ করতে হবে তো ডিয়ার লার্নার্স থ্যাংকস টু অল ফর ওয়াচিং মাই দিস ক্লাস তোমাদের অনেক ধন্যবাদ আজকে তোমরা আমার ক্লাসটি হয়তো মনোজ সহকারে তোমরা করেছ এবং তোমাদের রেসপন্সও পেয়েছি তার জন্য আবারও তোমাদের থ্যাংকস তো আজকে আমি এ পর্যন্তই ক্লাসের সমাপ্তি করতেছি তো পরবর্তীতে আবারও যদি কোনো সুযোগ থাকে তাহলে তোমাদের সামনে আবার আমি লাইভ ক্লাস নিয়ে হাজির হব সে পর্যন্ত তোমরা ভালো থেকো আসসালামু আলাইকুম